আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা একটা এইচপি মনিটর নিয়ে কথা বলবো। তো আমাদের হাতে যে মনিটরটা আছে সেটি ব্র্যান্ডটি এইচপি এবং এটির মডেলটি হচ্ছে 24ES। এটির মডেল, এটি একটা 24 ইঞ্চি আইপিএস প্যানেল। তো এটা সমস্যাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবি আসতে যাচ্ছে এবং এটা সমস্যাটা মূল হলো প্যানেল থেকে। তো এখানে অলরেডি দুইটা সিগনেচার আছে, এটা একটা দোকানে দেওয়া হয়েছে, ওইখানে সিগনেচার, পাশাপাশি এটা হলো কালকে যখন আমি রিসিভ করেছি তার একটা সিগনেচার। তো আমরা এই সমস্যাটা দেখবো ইনশাআল্লাহ। তো চলুন ব্যাক পার্টটি খুলে তারপরে দেখি। এই হলো আমাদের ব্যাক পার্টটি ওপেন করা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের ভিডিও বোর্ড, পাশাপাশি এইখানে হলো আমাদের টিকোন বোর্ড। আমরা যে জায়গাটিতে কাজ করব, তো প্যানেলের টিকোন বোর্ডের সমস্যা আমরা এখান থেকেই এই প্যানেলটি রিপেয়ার করার চেষ্টা করব। তো চলুন আমরা সর্বপ্রথম এই ফ্রেমটি খুলে দেখি। এই ফ্রেমটিও খুলে ফেলছি আমরা। এইখানে কোনো ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা সেটা আমরা দেখে নেব, যেটা আমাদের কাজের অংশ হিসাবে। আর অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা আপনাদের তুলে ধরার চেষ্টা করব সেটা হলো, যারা ব্যবহারকারী আছেন তারা অবশ্যই এই কাজগুলো করার চেষ্টা করবেন না, কারণ এই কাজগুলো করতে গেলে আপনাদের প্যানেলটি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আর প্যানেলটি ফিজিক্যাল ড্যামেজ বা অন্য কোনো ক্ষতিগ্রস্ত হয়ে গেলে তখন কিন্তু এই প্যানেলটি আর রিপেয়ার করা সম্ভব হবে না। আর অবশ্যই এই ভিডিওর উদ্দেশ্যও কিন্তু যারা ব্যবহারকারী আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা। অন্যথা এই ভিডিও দেখে যারা টেকনিশিয়ান আছেন তারা যতটুকু পারেন শিখতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু মূল উদ্দেশ্য কিন্তু আমাদের এই ভিডিওটি সেটা হলো ইউজারদের, যারা ব্যবহারকারী আছেন তাদের উদ্দেশ্য। তো চলুন আমরা এটাকে পাওয়ার দিব। পাওয়ার দিয়ে দেখব আমাদের টিকোন বোর্ডের যে ডিসি টু ডিসি আইসি আছে সেটা কতটুকু গরম হয় বা কী আসার বিষয় সেটা আমরা দেখব। আর সেটা দেখতে হলে আমাদের কি করতে হবে, আবারও পাওয়ার দিতে হবে। তো আমরা চলুন পাওয়ারটি দিই। আমাদের এই হলো আমাদের পাওয়ার ইন, এবং বিজিএ কেবলটিও আমরা একবার কানেকশন করে নিব। এই হলো আমাদের বিজিএ কেবল কানেকশন। আমরা একটু সবে দেখি কী অবস্থা আছে। দেখুন প্যানেলের তো সমস্যাটা আছে, যেহেতু আমাদের কাজ করা হয়নি। টিকোন বোর্ডে যে আমাদের কপাইসিগুলো আছে সেইখানে কোনো ফ্লিকিং নেই বা কোনো পোড়াও নেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় দেখা যায় যে এখানে পোড়া থাকে বা কোনো রকমের শর্ট হয়, বোঝা যায় না, কারণ হচ্ছে এত অল্প থাকে যেটা চোখে দেখা যায় না। তো পাওয়ার দিলে অনেক সময় নর্মালি যে ভোল্টেজ যখন সাপ্লাই হয় পাম্পগুলোতে তখনই দেখা যায়। তো এই সমস্যা আমাদের নেই। তো চলুন আমরা ডিসি টু ডিসি আইসির উপরে হাত দিয়ে দেখি যে কী অবস্থা, কতটুকু গরম হয়। তো আমরা ডিসি টু ডিসি আইসির উপরে হাত দিলাম, একেবারে স্বাভাবিক, যেটা অতিরিক্ত বলতে কোনো কিছু নেই, একেবারে স্বাভাবিক। আমি ঠিক দেখুন ডিসি টু ডিসি আইসির উপরে হাত দিয়ে রাখছি, কোনো রকমই কোনো সমস্যা নেই, মানে গরম স্বাভাবিক। তার অর্থ আমাদের যে প্যানেল শর্ট আছে এরপরে আমাদের ভোল্টেজগুলো ব্যাক হচ্ছে না, এটা হলো পজিটিভ সাইড। তো যাই হোক, আমরা আমাদের মূল কাজগুলো করার চেষ্টা করব। আর অবশ্যই আপনাদের মাঝে আমরা মনিটরটি অনেক সময় নিয়ে কাজ করার পরে আমরা একটা পর্যায়ে আসি, সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। আর সেটা শেয়ার করতে হলে অবশ্যই আমাদের পাওয়ার সাপ্লাইতে পাওয়ার দিতে হবে। এরপরে আমরা এটা এইচডিএমআই কেবল লাগিয়ে নিই। আর পাশাপাশি আমরা আমাদের ভিডিওটি আবারও দেখে নিব, যেটা মূল সমস্যাটা কী ছিল। উপরে একটা স্ক্রিনে ভিডিও চলছে, সেটা একটু দেখে নিই। তো এই দেখুন আমরা এটা অন করলাম। তো অন করার পরে কি দেখতে পাচ্ছি আমরা, দেখুন আমাদের কিন্তু প্যানেলটি আগে যে সমস্যাটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু এখনও একটা সমস্যা আছে। আপনারা যদি দেখতে ভালো করে খেয়াল করেন, সেটা হলো নিচের দিকে এই দাগটি, নিচের দিকে একটা দাগ আসে যায়, এটা কোনোভাবেই দূর করা যাচ্ছে না। আর এছাড়া বাকি সব কিছুই ঠিক আছে। আপনারা স্ক্রিনটা আমি বড় করে দিই, দেখুন স্ক্রিনটি বড় করলে পারফেক্ট একেবারে, মানে এখানে আর কোনো কিছু বলার নেই, যেটা এই বা সেই কালার এটা ওইটা, এখানে আর কোনো কিছুই নেই। সিগনেচারটিও দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো আশা করবো আসলে আমরা এই ভিডিওর মাধ্যমে যে মেসেজটি দিতে চেষ্টা করেছি আপনাদের কাছে সেই মেসেজটি আপনারা পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।